হালকা হালকা ব্রেক, হালকা হালকা যাত্রা। মায়ের পিছনে আয়, এনজয় এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, বাকি আসো এদিকে। আমরা হিমছড়ি যাওয়ার জন্য একটা চার্জ করছি। সো এটা হচ্ছে আমাদের গাড়ি, যে এটা। ভাই উঠবো কি এটার মধ্যে? ওটার কথাই তো বলতেছি, ওটার মাল ঠিক আছে। এই গাড়িতে করে আমরা হিমছড়ি এবং ইনানি ভ্রমণ করবো আজকে। ছবি তুলবেন, তাহলে আপনারা বাসে করে নিতে পারবেন। সামনে যারা তুলুন। সেই বয়স রইল। মাথা নষ্ট ভিডিও না একদম অসাধারণ, I really appreciate it. হ্যাঁ, এই রাহাত উপরে আয়। আল্লাহু আকবার। ওরে ওরে যে ওরে না জানে হালকা হালকা ব্রেক, হালকা হালকা যাত্রা। মায়ের পিছনে আয়। এনজয় উফ, What time was in? I would like to know how is everything right now? What's your feeling? Please tell me. my feelings is absolute. Oh, but I am very tired. Finally we have come to Himchori. Alhamdulillah. পিছনে কি সুন্দর সমুদ্র। হ্যাঁ, This is very nice and ocean. charming full place. Yeah, place. Hey, be careful. Oh no. I'm going to take a photograph.